আমরা চলে আসছি এখন কাপ্তাইয়ে। কি মনে করে আজকে আসছেন এখানে? এই যে পাপ করার জন্য কাপ্তাইয়ের ক্যাম্পিং গ্রাউন্ড থেকে শুভ সকাল। দ্বিচক্রযান ক্যাম্পিংয়ের দ্বিতীয় দিনের ভিডিওতে স্বাগত। আজকের কুয়াশা মাখা সকাল শুরু হলো গরম গরম খিচুড়ি দিয়ে। নাস্তা সেরে সবাই যে যার মতো পাহাড়ে আর লেকের ধারে ঘুরতে চলে গেল, আর আমরা কয়েকজন বের হলাম চার খুঁজে। তবে চা না পেলেও রিসোর্টের রেস্টুরেন্টে কফি মিলল। তৃপ্তি নিয়ে সবাই কফিই পান করল। কফি খেয়ে চাঙ্গা হয়ে আরমান ভাই শুরু করলো মজার মজার সব ইন্টারভিউ। শিবুল ভাইও চলে আসছে, ফ্রেশ এক কাপ কফি। আর কি লাগে, উনিও একদম ফ্রেশ হয়ে আসছে। একদম ফ্রেশ হয়ে আসছে। আচ্ছা হ্যাঁ, নোমান ভাইয়ের থেকে কিছু জিজ্ঞেস করতে যাচ্ছে আরমান ভাই। আচ্ছা নোমান, আপনার কাছে আমার জানতে চাওয়াটা হচ্ছে যে আপনি যখন সাইকেলিং করতেন আপনাকে দেখতে অনেক কিউট লাগতো, আপনি অনেক ফিটনেস অনেক ভালো ছিল। আর আপনি সাইকেলিং ছেড়ে দেওয়ার পরে গত দেখা যাচ্ছে 1.5 হতে 2 বছর পরে আপনার শরীরের এই অবস্থা। শরীর বলতে মনে করেন আপনার বডি এক জায়গায়, পেট আরেক জায়গায়। এটা নিয়ে কিছু বলবেন? আমি যখন সাইক্লিং করতাম মানে বিয়ের আগে, তখন আমার ওজন ছিল 65 কেজি। আমি তখন যথেষ্ট ফিট ছিলাম। এখন বিয়ের পরে সাইক্লিং থেকে দূরে আছি। শ্বশুরবাড়ির বিরিয়ানি কাচ্চি, তারপর বিভিন্ন ভালো ভালো খাবার, এর কারণে 65 থেকে এখন ওজন বেড়ে দাঁড়িয়েছে 87। সেই জন্য আমি তরুণ প্রজন্মকে বলবো আপনারা বিয়ে থেকে দূরে থাকুন। মঈন কাকুকে অনেকদিন পরে আসলে আমরা পাইছি। মঈন কাকু সুদূর ঢাকা থেকে আসছে। মঈন কাকু বিয়ে করে ফেলছে। বিশেষ করে দেখা যাচ্ছে দ্বিচক্রযানে যে অন্তত একটা গ্রুপ আছে 15-16 জনের, ওরা জানার দরকার ছিল। এখন আপনি ওদেরকে ফেলে যে খেয়ে ফেলছেন, বা আপনি তো খাইছেন, এখন এটা নিয়ে আপনি কিছু বলবেন? আমাদের দুটোর উদ্দেশ্যে যদি কিছু বলেন। না আসলে এটা আমি খেয়ে ফেলছি এমন না, আসলে এটা হচ্ছে পরিস্থিতির শিকার বলা যায়। আর তখন হচ্ছে করোনা সিচুয়েশন ছিল, যার কারণে লকডাউন ছিল ওইভাবে, আর এটা কোনো অনুষ্ঠানও করা হয়নি। আসলে ওই সুন্নত তরিকায় কোনো রকমে জাস্ট করা হয়ে গেছিল আর কি। আচ্ছা, আমরা কি ধরে নিব নিজের বেলায় সুন্নত, হ্যাঁ, আর পরের বেলায় হচ্ছে ফ্যাট বোঝন? সো আমাদের গ্রুপের প্রিয় আরমান ভাই, গ্রুপের অন্যতম লিজেন্ড একটা রাইডার আছে দ্বিচক্রযানের, যিনি অনেক বছর ধরে সাইক্লিং করতেছে এবং নতুন সাইক্লিস্টদের জন্য অনেকটা আইডল বলা যায়। অনেক বড় বড় রাইডের অ্যাচিভমেন্ট আছে ওনার। সেই তুষার ভাইয়ের কাছ থেকে কিছু জানার চেষ্টা করবে আমাদের আরমান ভাই। আসলে তুষার, তোমার কাছে একটা জিনিস চাও, যখন আমরা দেখি যে একটা বড় একটা আমাদের ইভেন্ট হয়, ফুয়াইত্তা রাইড নামক একটা ইভেন্ট হয়, ওই ইভেন্টে মাঝে মাঝে একটা ক্যাপশন দেখি নতুনের খুঁজে, হ্যাঁ। তো তুমি যখন নতুন কোনো কিছু খুঁজতে যাও, নিশ্চয়ই দ্বিচক্রযানের জন্য খুঁজতে যাও। তো দ্বিচক্রযানের জন্য যখন তুমি নতুন কোনো কিছু খুঁজতে যাও, তো ওই খুঁজাটার মধ্যে আনন্দটা কেমন? নতুন যখন কোনো কিছু খুঁজতে যাই বা খুঁজে পাই তখন খুব ভালো লাগে। যে এটা নিতান্ত, এটা তো আসলে সাইকেলিস্টদের জন্য। এখন তুমি খুঁজে বের করবা এবং যে কোনো সাইকেলিস্ট বা ট্রাভেলার যাইতে পারবে এখানে, এটার জন্যই তো আসলে খোঁজা। আমার লাস্ট একটা কোশ্চেন, আমরা যখন একসাথে সাইকেলিং করতাম, হয়তো তোমার মতো না, মানে 2014-15 দিকে যখন সাইকেলিং করতাম, তখন প্রায় শুনতাম যে আন্টি আঙ্কেল বের হওয়ার সময় গেটে তালা লাগাই রাখতো, বা তুমি ঠিক টাইমে আসতে পারতো না। এখন কি এগুলো হয় নাকি? এখন হয় না, আগে হয়তো। যেটা হচ্ছে আমি বেরোলে বা প্রতি শুক্রবার যেহেতু আমাদের রাইড হইতো, তো শুক্রবার করতে গিয়ে আমরা রাত্রেবেলা তার আগের দিন ঘরে তালা মেরে চাবিটা লুকিয়ে রাখতো যাতে আমি না বেরোতে পারি। তো এখন আর সেই সমস্যাটা হয় না। সেটা এখন আমি যে কোনো টাইমে বেরোতে পারি বা বলে গেলেও তারা সাপোর্ট করে আমাকে। থ্যাংক ইউ তুষারকে।
দেখি এখানে ফকির ভাই আমাদের জন্য চা বানাইছে। ফকির ভাই আজকে সেরা একটা জিনিস উপহার দিছে সবাইকে। ডেডিকেশন ছিল বলে আজকে এত সুন্দর একটা আয়োজন করতে পারছে সবাই। আন্নুরের কাছে জানতে চাইবো আসলে কেন এতটা ভালোবাসা গ্রুপের প্রতি, যে কেকগুলো কেন ও আমাদেরকে গিফট করে বা চক্রজানকে ডেডিকেট করে বানায়? না, আমি যেহেতু এই কয়েকদিনে একটু কেক আর বেকিংয়ের প্রতি আগ্রহ হয়েছি, তো আমি চাই না যে আমার গ্রুপের কোনো ইভেন্টে আমি যেখানে কেক বানাতে পারি ওখানে বাইরের কোথা থেকে কিনে আনুক, তো আমিই দিই। আর গ্রুপ থেকে যেহেতু আমি সাইকেল শিখছি আর গ্রুপের কারণে অনেকগুলো জায়গায় ঘুরতে পারছি যেখানে আমি হয়তো সাইক্লিং না করলে এগুলো আমার পক্ষে সম্ভব হতো না, তো এই জন্য আসলে গ্রুপের প্রতি ভালোবাসার কারণেই এইটা আমার একটা ছোট্ট দেওয়া গ্রুপকে। প্রতিবারের মতো দ্বিচক্রযানের বর্ষপূর্তি হলে যে এই ক্যাম্পিংটার আয়োজন হয়, সকল আয়োজন সিঙ্গেল হ্যান্ডেডলি একজনই মানে ম্যাক্সিমাম কাজগুলো করে থাকেন। উনি হচ্ছে আমাদের প্রিয় বাবুল ভাই, আব্দুর রহমান বাবুল। সো বাবুল ভাই গ্রুপের প্রতি পরীক্ষিত একজন সদস্য এবং বর্তমানে উনি অ্যাডমিন হিসেবেও আছেন অনেকদিন যাবৎ। তো ওনার কাছ থেকে একটু জানতে চাইবো এইবারের লোকেশন সিলেকশনটার ব্যাপারে, এবং এবার আয়োজন করতে আপনারা কি কি জিনিসকে প্রাধান্য দিয়েছেন আর কোনো রকম কোনো সমস্যা আপনারা ফেস করেছেন কিনা। প্রথমে আসি লোকেশন সিলেকশন। লোকেশন সিলেক্ট করাটা খুব টাফ একটা কাজ। আমাদের দেখা যায় যে প্রায় 3-4 মাস আগে থেকে আমরা চিন্তা করতে থাকি কোথায় দেওয়া যায়। আর দ্বিচক্রযান বরাবরই প্রাধান্য দিয়ে আসতেছে বিভিন্ন প্লেসকে উঠে নিয়ে আসা। যেমন আমরা একবার ঘুরছিলাম, প্রথমবারে ঘুরছিলাম চা বাগানে, তারপরে ঘুরছি মানে নদীর পাড়ে, রাবার বাগানে, সাগরের পাড়ে, তারপরে ঝর্ণার পাড়ে, এরকম। এবার প্রাধান্য দেওয়া হয়েছে লেককে। আমরা চিন্তা করে দেখলাম আমরা কোনো লেকের পাড়ে করিনি। সেক্ষেত্রে চট্টগ্রামে হচ্ছে বড় সুন্দর লেক হচ্ছে কাপ্তাই লেক। তো এবার আমরা সিলেক্ট করছি যে কাপ্তাই লেকের পাড়ে করবো। তো কাপ্তাই লেকের পাড়ে কোথায় করলে আমাদের নিরাপত্তা সমস্যা হবে না বা সবাই খুশি হবে, বা মানে সবার যে আশাটা থাকে সারা বছর যে দ্বিচক্রযানের একটা ক্যাম্পিং ইভেন্টে যাবো এবং একটা নতুন কিছু দেখতে পাবো, এই নতুন জিনিসটাকে প্রাধান্য দিয়ে আমরা চুজ করি রাইন্যা টুগুন। আর রাইন্যা টুগুন সর্বপ্রথম মানে এটাতে ক্যাম্পিং করার প্রস্তাব করে সাদাব ভাই। সাদাব ভাই হচ্ছে অনেক ঘোরাঘুরি করে, তো উনি যখন বলছে যে রাইন্যা টুগুনটা হচ্ছে আমার ভালো লাগছে, মানে সাদাব ভাইয়ের ভালো লাগছে যখন বলছে, তখন আমরা চিন্তা করলাম যে যদি এই মানুষটা ভালো লাগে থাকে তাহলে আমার মনে হয় না কেউ এরকম আছে যে বলবে ভালো লাগে নাই। তো সেই ক্ষেত্রে আমরা প্রতিবারে কি করি, আগে একবার যাই র্যাকি করে আসি প্রতিটা প্লেস। এবার আমরা সেই কাজটুকু করি নাই, কোনো র্যাকি করি নাই, সাথে সাথে ডিসাইড করে ফেলছি এবার রাইন্যা টুগুনে করবো। তো এখানে আমরা আসলে আমরা যেহেতু আগে দেখে আসি নাই, তো কালকে সকালে কামলা টিম আসছে, গতকালকে সকালে এই কামলা টিম এসেই কিন্তু বুঝতে পারছি আসলে এটা বেস্ট প্লেস। শুধু একটা জিনিস মিসিং হয়ে গেছে, কায়াকিংটা। এটা এই কচুরিপানার কারণে কায়াকিংটা ওরা আপাতত অফ রাখছে। কায়াকিংটা হলে আরো জমে যেত ইভেন্টটা। খুব সুন্দর একটা প্লেস, একদম নির্জন। আর আশেপাশে যে সাইট সিইং প্লেসগুলো আছে আমার মনে হয় যে এখন পর্যন্ত বেস্ট ক্যাম্পিংগুলোর মধ্যে এটা একটা থাকবে, যে আশেপাশে এত সুন্দর একটা জায়গা, মানে মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়, দেখা যায়। এটা হচ্ছে প্লেস চুজের ব্যাপার গেল। ডিফিকাল্টিস ছিল, অনেক ডিফিকাল্টিস ছিল, যে আমাদের খাবারের ব্যবস্থা করা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কাজ। আমরা এবার নিজেরা রান্না না করার সিদ্ধান্ত নিয়েছি, নিজেরা বারবিকিউ করার সিদ্ধান্ত নিয়েছি। শুধু আমরা প্রতিটা বেলার খাবার কাপ্তাই বাজার থেকে নিয়ে আসতেছি। একটু খাবারগুলো নিয়ে বলেন যে কোন বেলায় কি কি তারা পেয়েছে খেতে। আমরা সর্বপ্রথম চিন্তা করে দেখি যে রাইডাররা যখন আসবে ক্যাম্প সাইডে তখন একটা টায়ার্ডনেস ওদের কাজ করবে, তখন যদি একটা হালকা একটা নাস্তা পাই ওদের ভালো লাগবে। আমরা চেষ্টা করছি 2টা নাস্তা রাখার জন্য সন্ধ্যাবেলা, একটা হচ্ছে পুরি আর একটা হচ্ছে পোয়া। এরপর আমাদের রাতের খাবার হচ্ছে বারবিকিউ, যেটা হচ্ছে দ্বিচক্রযান ক্যাম্পিং এ স্পেশাল। মানে স্পেশাল যারা এখন পর্যন্ত খাইছে সবাই আশা করি রিভিউ দিলে বুঝতে পারবেন এটা 10-11 হবে, 9 হবে না, এতটা মজা হয়েছে। এই বারবিকিউ টিমে ছিল আরমান ভাই, তারপরে দীপুদা সহ হাসান, আরো অনেকেই ছিল। মানে দ্বিচক্রযানের কাজ কাউকে নির্দিষ্ট করে বলতে হয় না, যখন যা লাগে সবাই চলে আসে, ঝাঁপাই পড়ে একসাথে। এবারের বারবিকিউ টিমকে বেশি ধন্যবাদ দিতে হয়, খুব ভালো একটা বারবিকিউ করছে। একটা স্পেশাল আইটেম যেটা বলতেছি না, এটা স্পেশালি ছিল, এটা স্পেশালের মতোই ছিল। আচ্ছা, এটা আমি একটু করে রিভিল করে দিই। ওটা হচ্ছে অল্প কয়েকটা মাছের বারবিকিউ করা হয়েছিল এবার, মানে পরীক্ষামূলকভাবে, যেটা কামলা টিমে যারা ছিল মানে ওদেরকে ডেডিকেট করে করা, সারাদিনে যেহেতু কষ্ট করছে অনেক। তো সেই মাছের বারবিকিউটা একদম সবার শেষে, মানে যখন সবাই ক্যাম্পে টেন্টে গিয়ে মানে বিশ্রাম নিবে ওই সময় গিয়ে সবাই ওটা এনজয় করছে। আমাদের সাথে এখন আছে আমাদের 2জন কৃতি সাইক্লিস্ট, একজন হচ্ছে গণেশ দেবনাথ মিঠু আর একজন সৌম্য দাশগুপ্ত। ওনাদের কৃতি সাইক্লিস্ট বলার কারণ হচ্ছে খুব রিসেন্ট ইয়ার্সে ওনারা প্রচুর কৃতিত্ব দেখাইছে, মানে পার্সোনাল বিভিন্ন
অ্যাচিভমেন্ট ওনাদের ছিল, প্লাস গ্রুপের পক্ষ থেকে ওরা বিভিন্ন বড় রাইড মানে নিজেদের আগ্রহেই ওনারা পার্টিসিপেট করছেন, এবং এর মধ্যে সবচেয়ে বড় যেটা মানে উল্লেখ করার মতো ওটা 64 জেলা রাইড ওনারা দিচ্ছেন এই দুজনেই। 21 দিনে ওনারা 64 জেলা ঘুরে আসছে চট্টগ্রামের এই দ্বিচক্রযানের পক্ষ থেকে একটা ইভেন্ট, এটা ছিল বাংলাদেশ পরিক্রমা এর আন্ডারে। তো ছোট্ট করে হলেও জানতে চাইবো দুজনের কিছু মজার অভিজ্ঞতা বা যেগুলো মানে জানাতে চান, বা গ্রুপের প্রতি মানে কি এমন জিনিস কাজ করছে যেটার কারণে এই 64 জেলার রাইডের মতো কষ্টটা আপনারা নিতে উদ্বুদ্ধ হয়েছেন দুজনেই। আগে মিঠুদা বলেন। 64 জেলা থেকে উদ্বুদ্ধ হওয়ার প্রথম যে লোকটা প্রণীত এখন তো এখানে নাই, আজমির ভাই। প্রথম আমি আজমির ভাইকে দেখেই অনুপ্রাণিত হয়েছি। ওনার কাছে আমি মূলত একটা ট্রেনিং করতে গেছিলাম সাইকেলিংয়ের বেসিক সার্ভিসিংয়ের জন্য। ওই 3 দিনেই মানে ওনার কাছে যে 64 গল্পটা শুনছি, ওটা থেকে মানে আমার 64 জেলা মানে সাইক্লিং করার একটা আগ্রহ জন্মেছে। এর মধ্যে আমি তো এই দ্বিচক্রযানে অনলাইনে গ্রুপে অনেক আগে থেকেই ছিলাম, কিন্তু অফলাইনে এরকম ছিলাম না। মাঝে মধ্যে পোস্ট দেখলাম তুষার ভাইয়ের এক প্যাকেট নাড়ি বিস্কুট খেয়ে ঢাকা চলে যেত। আমি তখন টেনশনে পড়েছিলাম, এক প্যাকেট বিস্কুট খেয়ে সাইকেল চালিয়ে এতদের কীভাবে যাওয়া সম্ভব। এগুলো আমাদের অনুপ্রাণিত করছে সাইক্লিং আসার জন্য। আচ্ছা, তো সৌম্যদার কাছে একটা মজার জিনিস জানতে চাইবো, ওটা হচ্ছে বাউল ভাই থেকে আমরা 64 জেলার অভিজ্ঞতায় সবসময় একটা কথা শুনি, ওটা হচ্ছে যে বিভিন্ন জেলার মজার মজার খাবার। হ্যাঁ, তো ওরকম কোনো কিছু মনে দাগ কাটছে কিনা এই 64 জেলার রাইডে, যে ওই জেলার ওই জিনিসটা আমার সারা জীবন মনে থাকবে ওই খাবারটা? কিশোরগঞ্জ যাওয়ার আগে ময়মনসিংহের নন্দাইল পড়ছে ওই জায়গাটা। নন্দাইলে একটা মাংসের ঝোল খাইছিলাম, প্রচুর মজা লাগছে। ওইটা এখনো মানে মুখে লেগে থাকার মতো একটা খাবার ছিল। আমি আবার যাইতে চাই খাওয়ার জন্য। প্লাস আরও ভালো লাগছে যেগুলো হচ্ছে শেরপুরের রসমলাইটা ভালো লাগছিল। তারপর আরও কয়েকটা জেলায় কিছু খাবার খাইছি, নাচলের একটা খিচুড়ি খাইছিলাম, ওইটা অনেক ভালো লাগছিল। এই খাবারগুলো আসলে আমি আবার অন্তত এগুলো খাওয়ার জন্য আমি আবার বের হবো। থ্যাংক ইউ ভেরি মাচ সৌম্যদা এবং মিঠুদাকে। তো আশা করব ক্যাম্পিংয়ের প্রায় শেষের দিকে চলে আসছি আমরা। এখন বাজে বেলা 11:30, 12টার দিকে সবাই ট্রেনগুলো গুছিয়ে ফেলবো। এরপরে এখানে নামাজ পড়বে, যেহেতু আজকে শুক্রবার। নামাজ পড়ার পরে এসে সবাই লাঞ্চ করবে, এবং লাঞ্চ করে আমরা সব ব্যাগ রুম যা যা আছে সব কিছু নিয়ে ক্যাম্পিং লোকেশনটা আমরা ছেড়ে দিব। সবাই যে যার বাসার দিকে চলে যাবো। তো এখন সবাই প্রস্তুতি নিচ্ছে আস্তে আস্তে চলে যাওয়ার জন্য। তো ব্যাগগুলো গুছায় আমরা একটা টেন্টে রাখবো। এরপরে লাঞ্চ করে সবাই এখান থেকে আমরা রওনা দেবো। আমাদের ক্যাম্পিং গ্রাউন্ড আমরা মোটামুটি সব পরিষ্কার করে এখন চলে যাব আমাদের দ্বিচক্রযানের 8ম বর্ষপূর্তি যে ক্যাম্পিং ইভেন্ট, ওটা এখানেই শেষ হচ্ছে। আমরা হয়তো যদি সব কিছু ঠিক থাকে, সবাই আমরা সুস্থভাবে থাকি, করোনার কারণে যে বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যা ওগুলো যদি না থাকে, তো হয়তো আমরা আগামীবারও সবাই সুন্দর এরকম সুষ্ঠুভাবে ক্যাম্পিংয়ে পার্টিসিপেট করতে পারবো। আর ততদিন পর্যন্ত
সবাই ভালো থাকুক আমাদের প্রিয় দ্বিচক্রযান। দেখা হবে আবার। থ্যাংক ইউ।